আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমির ইসলাম ইউনিভার্সিটি টেকনিক্যাল থেকে আবারও চলে আসলাম একটা নতুন পিসি বিল্ডের অফার নিয়ে আপনাদের সামনে। নিশ্চয়ই আপনারা সবাই অনেক ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বাজারে সব ধরনের পেরিফেরালসের দামই, কম্পিউটার পেরিফেরালসের দামই অনেকটাই বেড়েছে। স্পেশালি র্যাম এবং এসএসডির দামটা কিছুটা বেড়েছে এবং অন্যান্য প্রোডাক্টের দামও বাড়ছে। আপনারা যারা একটা পিসি বিল করবেন চিন্তা করছেন, আমি রিকোয়েস্ট করবো আপনারা এখনই পিসি বিল করে নেন। সামনে হয়তো এক সপ্তাহ, 10 দিন, 15 দিন, 1 মাস পরে হয়তো একটু বাড়তি টাকা দিয়ে একটা পিসিবি কিনতে হবে। যাদের বাজেট এখন আছে আপনারা পিসি বিল করে নেবেন, তাহলে হয়তো বাড়তি টাকাটা দিয়ে পিসিটা কিনতে হবে না। বন্ধুরা, অনেক রিকোয়েস্ট ছিল গ্রাফিক্স কার্ড সহ একটা অফার দেওয়ার জন্য এবং প্যালাডিয়ানের RX 550 XT এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে অফার দেওয়ার জন্য অনেক রিকোয়েস্ট ছিল। আর সব বন্ধুদের রিকোয়েস্টের কথা রাখার জন্য, ওভারঅল সবার কথা রাখার জন্য অফারটা নিয়ে আসছি। 58,300 টাকা দিয়ে AMD Ryzen 5 5600 এই প্রসেসরটা দিয়ে, সাথে প্যালাডিয়ানের RX 550 XT এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে অন্যান্য কী কী কোম্পানি রেখেছে আপনাদের সবার পছন্দের, সবাই চলুন দেখে আসি। AMD Ryzen 5 5600 এই প্রসেসরে অফারটা নিয়ে আসছি। সিসকো 12 35 MB ক্যাশ মেমোরি সহ এই প্রসেসর রেডি করা আছে। ইনবিল্ট কোনো গ্রাফিক্স আপনারা পাবেন না এই প্রসেসরে। আলাদা করে অবশ্যই গ্রাফিক্স কার্ড নিতে হবে এবং প্রয়োজন মতো আমরা একটা ভালো মানের 8GB গ্রাফিক্স কার্ড এই পিসিবিলে ইনক্লুড করেছি। এবং AMD Ryzen 5 5600 এই প্রসেসরটা দিয়ে পুরো অফারটা নিয়ে আসছি এবং খুব ভালো একটা প্রাইসিং করে এই প্রসেসরে দিয়ে পুরো অফারটা নিয়ে আসছি। নিশ্চয়ই আপনারা প্রাইসটা অ্যাফোর্ড করতে পারবেন, পছন্দ করবেন। AMD Ryzen 5 5600 এই প্রসেসরটা এই পিসিবিলে রেখেছি। প্রসেসরের পাশাপাশি খুব সুন্দর একটা মাদারবোর্ড দিয়েছে। যেহেতু আমি এই পিসিটা যারা গেমিংকে বেশি প্রেফারেন্স দিবেন, পাশাপাশি গ্রাফিক্সের কাজ করবেন, এডিটিংয়ের কাজ করবেন, সব লেভেলে ইউজারদের কথা চিন্তা করে অফারটা নিয়ে আসছি ভালো ভালো কিছু কম্পোনেন্ট দিয়ে। এই জন্য মাদারবোর্ডে কোনো কম্প্রোমাইজ করে নেই, মাদারবোর্ডটা ভালো রেখেছি। মাদারবোর্ডটা B450 অরা সেম এই মডেলের গিগাবাইটের 450 চিপসেট এটা মাদারবোর্ড দিয়ে অফারটা নিয়ে আসছি। প্রফেশনাল একটা গেমিং সেটের মাদারবোর্ড হবে এবং বাজেট ফিলিং একটা মাদারবোর্ড হবে। যদিও আনঅফিসিয়ালের মাদারবোর্ড হবে, যেহেতু অফিসিয়াল এই মাদারবোর্ডটা অ্যাভেলেবেল নাই বাজারে, এই জন্য আনঅফিসিয়াল একটা মাদারবোর্ড অফারটা নিয়ে আসছি। 4টা র্যাম স্লট, একটা M.2 স্লট, HDMI এবং DVI পোর্ট সহ এই মাদারবোর্ডটা পেয়ে যাবে। অরিজিনালটা মাদারবোর্ড হবে 370 থাকবে এবং বাজেট ফ্রেন্ডলি একটা প্রফেশনাল গেমিং মাদারবোর্ড হবে। গিগাবাইটের B450 অরা সেম এই মাদারবোর্ডটা পিসিবিলে রেখেছি। মাদারবোর্ডের পাশাপাশি খুব সুন্দর 2টা র্যাম দিয়েছি। অনেক কোয়েরি থাকে, অনেক ইউজাররা এই র্যামের জন্য পাগল থাকেন যে এই র্যামগুলো কখন আসবে অনেক ওয়েট করছিলেন। বাট অনেকদিন গ্যাপ ছিল OCPCর 8GB হোয়াইট র্যামের জন্য, অনেকেই রিকোয়েস্ট করেছিলেন, বাট আমরা দিতে পারছিলাম না যেহেতু সাপ্লাই অ্যাভেলেবেল ছিল না। বাট এখন অ্যাভেলেবেল হয়েছে, বাট খুব বেশি সংখ্যক র্যাম আমরা হাতে পাইনি। আপনাদের সব লেভেলে ইউজারদের চাহিদা হয়তো পূরণ করতে পারবো না, বাট যতটুকু চেষ্টা করেছি পেয়েছি, চেষ্টা করব পূরণ করতে। OCPD 8GB 32 MHz 8GB হোয়াইট 2টা গেমিং র্যাম দিয়ে পুরো অফারটা সাজিয়েছি। 16GB 2টা র্যাম হবে, লাইফটাইম ওয়ারেন্টি থাকবে, অফিসিয়াল 2টা র্যাম হবে। আগের তুলনায় এই র্যামের দামটা কিছুটা বেড়েছে, যেহেতু অনেক চাহিদা এবং যেহেতু ইম্পোর্ট কস্ট কিছুটা আগের থেকে বেড়েছে, এই জন্য আমরা আপনাদেরকে একটু বাড়তি দাম দিয়ে এই র্যাম 2টা এখন দিতে হবে, আপনারা মন খারাপ করবেন না। OCPCর 8GB 32 MHz 8GB হোয়াইট 2টা গেমিং র্যাম দিয়ে পুরো অফারটা আজকে নিয়ে আসছি। র্যামের পাশাপাশি খুব সুন্দর একটা NVMe দিয়েছে OCPCর MFL এই মডেলে 512GB একটা NVMe এই পিসিবিলে ইনক্লুড করেছি। খুব ভালো রিড স্পিড পাবেন, 5 বছর ওয়ারেন্টি থাকবে, কমপ্লেন খুবই কম এবং এই NVMeর দামটাও আগের তুলনায় অনেকটাই বেড়েছে। আপনারা প্রয়োজন মতো NVMe দিয়ে পিসিবিল করতে পারেন, যেহেতু কমপ্লেন কম, পারফরমেন্স অনেক ভালো, 5 বছর ওয়ারেন্টি থাকবে। আমি রিকোয়েস্ট করবো OCPCর MFL 512 NVMe টাই পিসিবিল আপনারা ইনক্লুড করতে পারেন, এটা ভালো পছন্দ হবে। আর এই NVMe দিয়ে অফারটা নিয়ে আসছি। পুরো পিসিবিল অফারে আজকে খুব সুন্দর একটা সিপিগুলো রেখেছি, যেহেতু আমি 56GB একটা প্রসেসর রেখেছি, এটা গ্রাফিক্স কার্ড আছে 8GB, এই জন্য পুরো পিসির পারফরমেন্সটা বেটার রাখার জন্য আমি এই সিপিগুলোটা অ্যাড করেছি। আপনারা চাইলে সিপিগুলোর বাদও দিতে পারেন, এই প্রাইসটা বাদ দিতে হবে কারণ সাথে একটা স্টোকুলার দেওয়া আছে। বাট পিসির পারফরমেন্সটা বেটার রাখার জন্য AK400 হোয়াইট এই সিপিগুলোটা পিসিবিলে ইনক্লুড করেছি। 3000 টাকার মধ্যে ওয়ান অফ দ্য বেস্ট সিপিগুলার হবে, 3 বছর ওয়ারেন্টি থাকবে এবং খুব দারুণ একটা হোয়াইট সিপিগুলার হবে। আর AK400 হোয়াইট এই সিপিগুলোটা পিসিবিলে আমি ইনক্লুড করেছি। বন্ধুরা, খুব সুন্দর একটা ডিভাইস দিয়ে অফারটা নিয়ে আসছি, যেহেতু অনেক রিকোয়েস্ট ছিল এই গ্রাফিক্স কার্ডে দিয়ে অফার দেওয়ার জন্য। প্যালাডিয়ানের RX 5500 XT এই মডেলের 8GB DDR6 এর একটা গ্রাফিক্স কার্ড দিয়ে অফারটা নিয়ে আসছি। ডুয়াল ফ্যানের গ্রাফিক্স কার্ড হবে, হোয়াইট একটা গ্রাফিক্স কার্ড হবে। যেহেতু আমি কম্পিউটার কেসটা হোয়াইট রেখেছি, সিপিগুলার হোয়াইট রেখেছি এবং যেহেতু চাহিদা ছিল হোয়াইটের গ্রাফিক্স কার্ড দিয়ে অফার দেওয়ার জন্য, এই জন্য প্যালাডিয়ানের RX 5500 XT হোয়াইট এই গ্রাফিক্স কার্ড দিয়ে অফারটা নিয়ে আসছি। 2 বছর ওয়ারেন্টি থাকবে এবং অরিজিনাল একটা গ্রাফিক্স কার্ড হবে এবং বাজেট ফ্রেন্ডলি একটা গ্রাফিক্স কার্ড হবে। আর এই গ্রাফিক্স কার্ড দিয়ে অফারটা নিয়ে আসছি। গ্রাফিক্স কার্ডের পাশাপাশি যেহেতু এই গ্রাফিক্স কার্ডটা রিকমেন্ড করা হচ্ছে যে মিনিমাম 550 ওয়াটের পাওয়ার সাপ্লাই হতে হবে, এই জন্য আমি কোনো রিস্ক নিতে চাইনি, ভালো মানের পাওয়ার সাপ্লাই দিয়ে অফারটা নিয়ে আসছি।
ডিপ কুল ব্লেন্ডার, ডিপ কুলের পিকে 550, ডি মডেলের 550 ওয়াটে 80+ ব্রোনসারের পাওয়ার সাপ্লাই দিয়ে পুরো অফারটা নিয়ে আসছি। 5 বছর ওয়ারেন্টি থাকবে এবং বাজারে যত 550 ওয়াটের পাওয়ার সাপ্লাই আছে ওয়ান অফ দ্য বেস্ট পাওয়ার সাপ্লাই হবে, যেহেতু 5 বছর ওয়ারেন্টি থাকবে এবং 80+ ব্রোনসারের পাওয়ার সাপ্লাই নিশ্চিন্তে নিতে পারেন, ভালো একটা পছন্দ হবে। আর এই পাওয়ার সাপ্লাই দিয়ে অফারটা নিয়ে আসছি। পাওয়ার সাপ্লাইয়ের পাশাপাশি খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছে, হোয়াইট ভেরিয়েন্টের কম্পিউটার কেস হবে। B1 ব্র্যান্ডের, B1-এর B335DW এই মডেলের মিড টাওয়ারে হোয়াইট একটা কম্পিউটার কেস দিয়ে অফারটা নিয়ে আসছি। সামনে ম্যাশ, সামনে পিছনে মিলে 4টা RGB ফ্যান সহ, সাইডে টেম্পার গ্লাস সহ এই কম্পিউটার কেসটা রেডি করা আছে এবং এই কম্পিউটার কেসটার অনেক চাহিদা বাজারে। আর চাহিদার কথা চিন্তা করে অফার নিয়ে আসছি এই কম্পিউটার কেসটা দিয়ে। B1-এর B335DW এই কম্পিউটার কেসটা পিসিল আমি ইনক্লুড করেছি। আর বন্ধুরা এইটা একটা ভেরিয়েন্ট আছে আমার কাছে রিমোট কন্ট্রোল সহ, আপনারা এই কম্পিউটার কেসটা আমার কাছে পেয়ে যাবেন। এটা 4000 টাকার উপরে হবে প্রাইস, বাট আমি এই অফারটা নিয়ে আসছি রিমোট কন্ট্রোল ছাড়া। B1-এর B335DW এই কম্পিউটার কেসটা পিসিল আমি রেখেছি। বন্ধুরা যাদের বাজেট 58,000 টাকার আশেপাশে AMD Ryzen 5 56GB এই প্রসেসর দিয়ে এবং 8GB একটা গ্রাফিক্স কার্ড দিয়ে এটা পিসি নিতে যাচ্ছে না, আমি কিবোর্ড মাউস মনিটর রাখি নাই। এ ধরনের ইউজাররা তাদের পছন্দ মতো কিবোর্ড মাউস মনিটর পিসি বিলে ইনক্লুড করে, এই জন্য আমি মনিটর রাখি নাই এবং কিবোর্ড মাউসটা এই পিসি বিলে রাখি নাই। যারা 58,000 টাকা দিয়ে এই কোম্পানিগুলো দিয়ে এটা পিসি বিল করতে চান, ইচ্ছা পোষণ করেছেন এবং ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, পছন্দ হলে যোগাযোগ করে নিতে পারবেন এই পিসিটা। আর আমার সাথে যোগাযোগ ঠিকানা হচ্ছে ইউনিভার্স টেকনোলজি, শপ নাম্বার 416 থেকে 19, লেভেল 4, লিফটে চ্যাট, সুভাষ সরকার IC ভবন, লিফট রোড, ঢাকা। সপ্তাহে 6 দিন মঙ্গলবার, ছাড়া যে কোনো দিন আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের যে কোনো ডিভাইস নিতে পারবেন। আর সরাসরি আসতে প্রবলেম হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কোরিয়ারের মাধ্যমে অর্ডার করে আপনার যে কোনো ডিভাইস অথবা পিসি নিতে পারবেন। সবাই অনেক ভালো থাকবেন, খোদা হাফেজ।